গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল ডিউটি যাচ্ছি। আর কিম্যান ইনি আজকেও আগুন জ্বালাচ্ছে। কি আর বলবো এনাকে, অনেক বলেছি এর আগে, কোনো কারো কথা শোনেই না। চলো বেরোই। সকাল সকাল তো রোদ্দুর আর মেঘলা মিলে ওয়েদারটা শুরু হলো। জানি না এরপর দিনের বেলা কেমন দেবে। আজকে আমাদের সকাল সকাল ঘুম থেকে উঠেই ফোনের মেসেজ দেখলাম স্যালারি ক্রেডিট হয়ে গেছে আমাদের। আর যাই হোক, এই স্যালারিটা আটকায় না অন্য গভর্নমেন্টের মতো। মানে স্টেট গভর্নমেন্ট যেমন অনেক পোস্টে দেখি 3 দিন 4 দিন এরকম আটকে দেয়, বা অনেক সময় 1 মাস 2 মাস আটকে দেয়। আমরা এরকম দেখি না, ফিনান্সিয়াল ইয়ার এন্ডিং দেখে ওই মার্চ মাসের স্যালারিটা একটু লেট করে ঢোকায় 2-3 দিন। তাছাড়া সব স্যালারি মাস শেষ হওয়ার একদিন আগে অথবা মাসের শেষের দিনই ঢুকিয়ে দেয়। অনেকে সব সময় বলে কাজবাজ দেখে যে তো কষ্ট তো কী হয়েছে, টাকা তো পাচ্ছি। হ্যাঁ, তা ঠিক। মানে টাকার জন্যই এই সব কিছু কষ্ট করা, কাজ করা, কষ্ট করে পরীক্ষা দিয়ে পড়াশোনা করে কাজ পেয়েছি, তারপর কষ্ট করে কাজ করছি টাকা পাওয়ার জন্যই। তো ওটা তো পাবোই। এখন বাজে 8:10 আর এখনও পর্যন্ত সেভাবে রোদ্দুর ওঠেনি। দারুণ ওয়েদার লাগছে, মেঘলা মেঘলা আছে। বৃষ্টি হলে তো পুরো জমে যাবে। এটা আমাদের কানা রিভার, মানে ছোট একটা খাল মতো। জানি না অ্যাকচুয়ালি খাল না রিভার জানি না, তবে যখন মাঠঘাটে চাষের জলের দরকার হয় তখন এই রিভারে দেখি অনেক জল থাকে। আর বাদবাকি টাইম একদম কম, মানে বাদবাকি সিজনে একদম কম থাকে। সিগন্যালের এই পড়বে না না, স্যাররা জানে তো, ওইটাই জানে তো, তাহলে ঠিক আছে। এত স্লো আসছে কেন কি জানি। ড্রাইভার ইস্যু করছে, সেই জন্য গাড়ি আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। যাই হোক, কী আর করবে, সব ইঞ্জিনে বাথরুম থাকে না। আর একটা হিউম্যান বিইং মানে তোমার এগুলো ন্যাচারাল কজ, আর পাবেই, স্বাভাবিক। কি করবে অসুবিধা হলে চাবি চেঞ্জ করবে। প্রচুর চাবি চেঞ্জ করবো, আমাদের প্রচুর চাবি আরও লাগবে। প্রতিদিন 10টা করে নিয়ে আসছি। এই রাস্তাটা যদি ঠিক থাকতো না, পুরো আমি এক বস্তা চাবি নিয়ে চলে আসতো। এগুলো হলো আমাদের পারফেক্ট কিম্যান। 230টা চাবি মেরেছি একদিনে। 230, 130, 150, 160 এরকম মেরেছি। চলো চলো, তোমাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, তুমি হলো বেস্ট কিম্যান অফ পাওয়ার সেকশন। এই এমার্জেন্সি প্লেটটাকেও আমরা এই রাইট রেল থেকে লেফট রেলে লাগাবো। প্লেট লাগানো হয়ে গেল। আর এগুলো ক্লাম্প দিয়ে লাগাতে হয়, এগুলোতে বোল্ট থাকে না। অন্য যে যুগল প্লেট, অনেক ফিশ প্লেটে বোল্ট দেওয়া থাকে দুটো, 5 ইঞ্চি বা 6 ইঞ্চির। বহু দূর থেকে আমি মালা দিতে পারি না, ও বহু দূর থেকে 10 টাকা দিতে পারি না। জল খাবে দিদি? ভাত খেয়েছো সকাল থেকে? ভাত খেয়েছো কি? তাহলে ভাত না খেয়ে মদ খেয়ে বসে আছো, আবার 10 টাকা চাইছো?
বহু দূর থেকে কোথায় বাড়ি তোমার? কোথায় বাড়ি? বুড়া 1 নম্বরে গাড়ি ঢুকছে, বাড়ি চলে যাও। যাও যাও, খবর হয়ে গেছে গাড়ি। বাড়ি থেকে সকালবেলা ভাত খেয়ে এসেছি, তাও খিদে পেয়ে গেছে। রাইনায় হাঁটলেই রোদ্দুরে খিদে পেয়ে যায়। আর চকলেট খাওয়া এখনও আমার ফেভারিট, ছোটোবেলা থেকে খেয়ে আসছি। দাঁতে অনেকবার পোকা হয়েছে, তাও বন্ধ করিনি। আমাদের এই দাদাকে টিপি বোর্ডটা খুলতে দিয়েছে। এই টিপি বোর্ড হলো, তোমাদের একবার বলেছিলাম যে কষান ক্রস করলে গাড়ি কোন জায়গা থেকে স্পিড তুলবে, একটা ইন্ডিকেটার থাকে। এই টিপিটা এক্স্যাক্টলি ওই ইন্ডিকেটার, মানে ট্রেনের কোনো ফ্রন্ট, ট্রেনের ইঞ্জিন যখন এই টিপিটা ক্রস করবে তারপর থেকেই সে তার ম্যাক্সিমাম যে স্পিড, সেই স্পিডটা তুলবে। আমাদের ডিআরএমের ইন্সপেকশন কার, এর ভেতরে যে সিনিয়র অফিসিয়ালরা আছে ডিআরএমের, তারা ইন্সপেকশন করতে করতে যায়। ভেবেছিলাম আজকে সারাদিন অতটা রোদ্দুর পড়বে না, তবে ব্যাপক রোদ্দুর দিয়ে দিয়েছে এখন। অনেকদিন পর ওর জন্য একটা শাড়ি বাঙালাম, ভালো রেটিং ছিল, দেখা যাক কেমন হয়। আমরা ইউজুয়ালি আমরা ফ্লিপকার্ট থেকে জামা কাপড় নিই না। দেখাও একটু, দেখাও দেখি, হেভি সুন্দর লাগছে তোমাকে। ফাইনালি একটু বৃষ্টি হলো, আর এখন আমার মিসেসের পড়ানো হয়ে গেছে। ফোন করেছিল, ওকে আনতে যেতে হবে। ছাতা নিয়ে যায়নি, তাই এখন ওকে আনতে যাব। আর আমার দুধ আনার আছে, দুধটা নিয়ে আসবো। এখন একটা মক টেস্ট দিচ্ছিলাম, ইনকমপ্লিট আছে, এসে কমপ্লিট করব। ভাবলাম বিশাল কিছু বৃষ্টি হয়েছে এখানে, দেখলাম সেরকম কিছুই না, এই হালকা একটু রাস্তাঘাট ভিজেছে, তাও এতক্ষণ হয়তো শুকিয়েও গেছে। বাড়ি থেকে মা ফোন করেছিল, আমাদের বাড়ির ওখানে ব্যাপক নাকি ঝড় বৃষ্টি হয়েছে। কি ওয়েদার! এখানে থেকে একদিনও আমি মানে এই বছরের কালবৈশাখীর ফিল নিতে পারলাম না। এখন সেই ইনকমপ্লিট মক টেস্টটা কমপ্লিট করলাম, তারপরে একটু অ্যানালাইসিসগুলো দেখলাম। আর টেস্ট দেওয়ার পর সব সময় অ্যান্সারগুলো দেখে নেবে, আর তারপরে অ্যানালাইসিসগুলোও দেখে নেবে, সেটা খুব ইম্পর্টেন্ট। আর যত মক টেস্ট দিচ্ছি দেখছি হাল আমার খুব খারাপ, অনেক প্র্যাকটিস দরকার। ম্যাথে অনেক টপিক আমারও করা নেই, দেখলাম মানে এনটিপিসির মক টেস্টে দিচ্ছে সেট থিওরি, তারপর সম্ভাবনার যে চ্যাপ্টারটা, ওখান থেকে কিছু ম্যাথ দিচ্ছে। তো ওগুলো অনেক দিন ধরে প্র্যাকটিস করা নেই দেখে একটু অসুবিধা হলো। এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আবার কালকে সকালেও কিম্যান আছে, কালকে হয়তো কিম্যান লাস্ট, দেখা যাক কালকে। আজকে বৃষ্টি হলো মানে কালকে শিওর গরম পড়বে। চলো, কি আর করা যাবে, গরম পড়লে কাজ তো করতেই হবে।